হ্যালো বন্ধুরা, গল্পগুচ্ছে জানায় আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা যদি বিশ্বস্ত ও সততার কোনো গল্প শুনে থাকো তাহলে কোথাও না কোথাও একটি কুকুরের উদাহরণ শুনেই থাকবে। মানুষ নিজের স্বার্থের জন্য অন্য মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, কিন্তু একটি কুকুর তার মালিকের মৃত্যু পর্যন্ত তার সাথে থাকে, তার দুঃখের সময় তার সাথে থাকে। তো এমনই একটি গল্প আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি। তো গল্পের শুরুতেই দেখানো হয় একটি স্কুল, যেখানে সমস্ত বাচ্চা নিজের হিরো সম্পর্কে কিছু না কিছু বলতে থাকে। বাচ্চাদের মধ্যে থেকে একটি বাচ্চা, যার নাম রনি, যে ব্ল্যাক বোর্ডে যায় আর লেখে মাই হিরো ইজ হাচিকো। এখন সমস্ত বাচ্চা অবাক হয়ে যায় যে সে কি লিখছে। রনি বলে হাঁচি হলো তার ঠাকুরদার একটি কুকুর, কিন্তু এই কুকুরটা সম্পর্কে কোনো কিছু জানা যায়নি, কুকুরটা কোথা থেকে এসেছে। বলতে বলতে রনি ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে দেখানো হয় একটি ছোট্ট পাপিকে খাঁচায় বন্দি করে গাড়িতে করে কোথাও নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু মাঝ রাস্তায় খাঁচার দরজা খুলে যায় আর পাপিটি সেখান থেকে রেল স্টেশনে চলে আসে। অন্যদিকে উইলসন নামে একজন ব্যক্তিকে দেখানো হয়, যিনি জাপান ইউনিভার্সিটির একজন প্রফেসর আর সাথে একজন মিউজিক টিচারও। তিনি পাপিকে দেখা মাত্রই কোলে তুলে নেয়। প্রফেসর